জেলখানায় কষ্ট দাও, অত্যাচার করো, ভালো খাইতে দাও নাই, পড়তে দাও নাই। আল্লাহ পাক বলছেন যারা আমার রাস্তায় শহীদ হবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তো ওয়ালা তাকুলু, তোমরা বলো না, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু, যে নিহত হয়েছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যাকে হত্যা করা হয়েছে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যার গলায় ফাঁসির রশি ঝুলিয়ে দেওয়া হয়েছে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য এই যাকে হত্যা করা হয়েছে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যে শাহাদত বরণ করেছে, তাকে তোমরা মৃত্যু বলিও না। আল্লাহ পাক বলছেন